হ্যালো বন্ধুরা, আপনারা যা ভিডিও দেখছেন তারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন যে আজকে ভিডিওর টপিকটি কী হবে। আসলে হ্যাঁ, আমরা দেখাতে চলেছি আজকের একটা ভিডিও, যে ভিডিওটি অনেক ভাইরাল একটা ভিডিও। দেখুন, একটা মানুষের আঙুলের সাথে একটা ছোট পাখি, সে তার জীবনের মায়া ত্যাগ করে তার সন্তানকে সেভ করছে এবং সে তার সন্তানকে খাবার খাওয়াচ্ছে। আসলে আপনি চিন্তা করে দেখুন তো, একটা পাখি কখনো একটা মানুষের কাছে কি আসে তার বাচ্চা যদি সেখানে না থাকতো? কথায় বলা আছে, যখন তার সন্তান বিপদে পড়ে, এমনকি তার নিজের জীবনও বাজি রেখে পারবে না জেনেও শত্রুদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। আপনারা অনেক ভিডিও দেখে থাকবেন যে এরকম ঘটনা ঘটে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। Todo cuidado com seus filhotinhos. Que coisa fofa. Como é linda a natureza, gente. Isso é maravilhoso. Só sabe a emoção quem realmente convive com ela. Quem convive com essa natureza. Olha. Ó, sangue. Você viu o que foi? Gostou? Fez a coceirinha. Vira as costinhas. Deixa eu coçar as costinhas. Ó. Ali pra tirar. Agora isso não tem força de balançar um pelo. Fofinha. Chega ali. Costa a cabecinha. Chega. Vem. Deixa eu coçar a cabecinha. Chega. Dá uma coxeadinha na cabecinha. Chega. Aí. Coisinha fofinha. Isso sim é o que é a natureza. Ela tá colada.